হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হলো শুক্রবার দিন বিকেলবেলা আমি এসেছি আমার ছেলেকে চেসের ক্লাস আছে ওর স্কুলে, সেখানে ছাড়তে। তো সবসময় ভাবি যে আমি তো ওই আরেকটা স্কুল দেখাই যেখানে ও বাস্কেটবল খেলতে যায় বা বাকি যা প্রোগ্রাম হয়েছিল লাস্ট টাইম করেছিল সেখানে গেছিলাম, কিন্তু ওর স্কুলটা কিন্তু কখনোই আসিনি। প্রত্যেকটা স্কুলেই একটা মাল্টিউজ রুম থাকে, আর এই রুমটাতেই ওদের চেসের ক্লাসটা হয়। আর যাই হোক, ও ভেতরে ঢুকে গেছে, আমি আর ঢুকবো না বেশি ভেতরে। তো ক্লাস এখনও স্টার্ট হয়নি মনে হচ্ছে, না এখনও হয়নি, সবাই এখনও এসে পৌঁছয়নি। তো যাই হোক, আমি ভেতরে আর ঢুকলাম না, বেরিয়ে এলাম। ওই যে সামনের বিল্ডিংগুলোতেই ওদের ক্লাসরুমসগুলো আছে। আর এবার আমি বাইরে বেরিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে আজকে বন্ধুবান্ধব আসবে আর অনেক প্ল্যান আছে। তো বাড়ি এসেই স্টার্টারের জন্য আমি একটা বেশ ঝাল করে পনির বানিয়ে ফেলেছি। তখন হিমাদ্রি ছিল না, অফিসের কাজে ব্যস্ত ছিল বলে ভিডিওটা তোলা হয়নি। আর হিমাদ্রি বানাচ্ছে গেজাকুড়ি সিরিজের পার্ট 3 গেজাকুড়ি সিঙ্গারা। পার্ট 1টা কি ছিল মনে নেই আমার। ভালো কোশ্চেন। পার্ট 2টা হচ্ছে দইটা। হ্যাঁ, ও পার্ট 1 হচ্ছে চিকেনটা। কি চিকেন বানিয়েছিল, আমাকে আবার গিয়ে ভিডিওটাকে দেখতে হবে। আরে যেটা আমি চিকেন কড়াই চিকেন, ওটার কোনো ভিডিও করা হয়নি। তেল দিয়ে দিলে আর তারপরে বাংলা কনসেপ্টটা হচ্ছে সিঙ্গারার পুর বানাচ্ছ। হ্যাঁ, সিঙ্গারার এটা হচ্ছে মিষ্টির দোকানের যে সিঙ্গারাটা যেরকম হয় সেরকম। বাংলা পাঁচফোড়ন দিয়ে আর আলু হলুদ লঙ্কা, ব্যাস গল্প শেষ। দাঁড়াও, যতক্ষণ ও করছে ওখানে আমি তোমাদের একটা জিনিস দেখাই। আমার গোলাপ গাছে কত গোলাপ হয়েছে, এখনো প্রচুর গোলাপের কুড়ি এসছে, আরো অনেক গোলাপ হবে। এটা তো বিশাল বড় হয়েছে। আর এই সমস্ত গোলাপগুলো না পেছন দিকে হয়েছে, অনেক গোলাপ পেছন দিকে হয়েছে, আমি দেখাতেও পাচ্ছি না, তারপরে কাটা। আর এটা ভীষণ ভালো লাগছে গোলাপটা। আরো হয়েছে, আমি একটা জিনিস দেখাচ্ছি। জবা, যখন সব ফুলগুলো একদম ভালো মতো হয়ে যাবে না, তখন আমি ভালো করে একটা ভিডিও করব। আমার ভেতরে ঢুকে যাই, বাইরে কি গরম। যাই হোক, হিমাদ্রি তো বানাচ্ছে ওটা, আর সঙ্গে সঙ্গে হিমাদ্রি একজন না আমাদের এই ফ্রিজটার একটুখানি দেখতে চাইছিল কি কি ফিচার্স আছে, প্লিজ একটুখানি বলবে? শেষ হয়ে গেছে তো। এই ফ্রিজটা যে ফিচার জানতে চাইছে, ফ্রিজটা এখানে খুব কমন। এই ফ্রিজটা হিমাদ্রির খুবই পছন্দের ফ্রিজ, তাই জন্যই ও কিনেছে অবশ্যই। আর এটাতে সত্যি এত ফিচার আছে যেগুলো আমি জানি না কতদূর দরকার লাগে। দাঁড়াও, হলুদটাকে আমাকে ঢালতে হবে, কমে আছে। তো যাই হোক, এই ফ্রিজটা থেকে ইউটিউব দেখা যায়। হচ্ছে ধরো একটা তোমার আইপ্যাডকে বা কম্পিউটারকে ওখানে লাগিয়ে দিলে তার যা যা ফিচার আছে, এটা দিয়ে তুমি সিকিউরিটিকে ম্যানেজ করতে পারো। এখানে তোমার অ্যালেক্সাকে ইন্টিগ্রেট করা আছে, অ্যামাজনকে ইন্টিগ্রেট করা, ইউটিউবকে ইন্টিগ্রেট করা আছে। তুমি ভয়েস কমেন্টগুলো এটা দিয়ে ইউজ করতে পারো। অ্যান্ড আমরা যে কারণে মেনলি কিনেছিলাম, এই ফ্রিজটার মধ্যে ভেতরে ক্যামেরা দেওয়া আছে। এবার ধরো কতটা বাড়িতে কি আছে তুমি ভুলে গেলে, দিয়ে কসকোতে গিয়ে মনে হলো আচ্ছা ওটা কি শেষ হয়ে গেছে না আছে, তখন ওই ক্যামেরা দিয়ে ওটাকে দেখে নেওয়া যায় যে ফ্রিজের ভেতরে কি আছে। যদিও প্র্যাকটিক্যালি আমরা বেশ কয়েকবার চেষ্টা করেছি, আমাদের ভেতরে এত সুন্দরভাবে রাখা থাকে, দিয়ে আলটিমেটলি কিছুই বোঝা যায় না তো আছে কি নেই। হ্যাঁ, কিন্তু বাইরে লোক এলে তখন আমাদের অবশ্যই ইকো আছে, সেটাও অবশ্যই ইয়ে করে, দেখায় যে কেউ এসছে কিনা। যেরকম আমি একটা না বেল বাজাচ্ছি, মানে তুমি দেখাও যে কিভাবে ওটা দেখায় ফ্রিজের মধ্যে। ঠিক আছে। পৃথা, শুনতে পাচ্ছ? হ্যাঁ, এবার ঢুকে পড়ো। পৃথা, পুর মনে হচ্ছে হয়েছে, আর একটু আলুগুলো সেদ্ধ হয়নি এখনো, তাকিয়ে আছে এখনো। ঝাল দিয়েছো? আমি এখনো টেস্ট করিনি, ঝাল নুন মিষ্টি কিছু দেখিনি। আরেকটা জিনিস এই ফ্রিজটাতে আমার বন্ধুর ছোট মেয়ে খুব পছন্দ করে, সেটা হলো এখানে এলেই না আঁকতে লেগে যায়। আমি দেখাচ্ছি কিরকম ভাবে, এরকম হোয়াইট বোর্ডে মানে এই হোয়াইট বোর্ডটাতে গিয়ে কি করে অ্যাড করে এবার যা খুশি আর কি আঁকা যায় এখানে।
নানা রকম আঁকাও যায় এখানে বা লেখাও যায়, আর অনেক কিছু করা যায় এখানে। আমি দেখাচ্ছি, যেরকম গ্যালারি আছে এখানে, অনেক ছবি ফোন থেকে শেয়ার করা যায়, ফোন থেকে শেয়ার করে সেই সমস্ত ছবিগুলো এখানে ডিসপ্লে হয়। নিজের ছবিটাকে করে দিলে? না, এটা এসে গেল, এসে গেল হিমাদ্রি, এসে গেল, আমি নিজের ছবি করিনি, এসে গেল। আর কি ফিচার, যে অনেক প্রচুর অ্যাপস আছে যেগুলো সমস্ত এই যে পুরো এটা তুমি দেখলে পুরো একদম মোবাইলের মতো সব অ্যাপগুলো, মানে এখান থেকে তুমি আমি ঠিক বুঝতে পারি না যে আমাদের কেন এটা দরকার। হ্যাঁ, তুমি যদি এর ভেতরে কি ঢোকাচ্ছ সেগুলোর যদি সবকিছু প্রপার স্টক ম্যানেজ করো, তাহলে কোনো কিছু শেষ হয়ে এলে তার এক্সপায়ারি ডেট কাছে এসে গেলে ও তোমায় নোটিশ দেবে, তারপর তুমি ডাইরেক্ট এখান থেকে ইনস্টাকার্টে অর্ডার দিয়ে দিতে পারো। এই যে ভেতরটা দেখা যাচ্ছে, এই যে আমাদের ভেতরে ফ্রিজের ভেতরটা দেখা যাচ্ছে। হিমাদ্রির পুর প্রায় রেডি হয়ে গেছে, প্রায় কেন বলছি, রেডি হয়ে গেছে। যেটা হিমাদ্রি এক্ষুনি বললো যে কোনো কিছু কিনে এনে যদি আমি এক্সপায়ারি ডেটটা অ্যাড করে দিই তাহলে ও নোটিফাই করে। যেরকম আমি মিল্ক কিনে এনে, ধরো আমি মিল্ক টাইপ করলাম, এবার আমি মিল্কের একটা এক্সপায়ারি ডেট যদি মেনশন করে দিই, তাহলে ওর দুধটা যখন খারাপ হয়ে যাবে, মানে এক্সপায়ারি ডেটটা পেরিয়ে যাবে, তখন ও আমাকে নোটিফাই করবে যে তোমার কিন্তু দুধ খারাপ হয়ে গেছে, এবার ফেলে দাও ওটাকে। এই ফ্রিজটাতে অ্যাকচুয়ালি প্রচুর ফিচার আছে, তবে এই ফ্রিজটা এখানে ভীষণ কমন, প্রচুর সব লোকেরই আছে অলমোস্ট। তাই জন্য জানি না এই ভিডিওটা কতখানি ইন্টারেস্টিং হবে বা কতখানি লোকের ভালো লাগবে দেখতে, তবে একজন বলেছিল বলেই আমি দেখাচ্ছি। আর এইখানে তো জল বেরোয় বা কিউবড আইস আর ক্রাশড আইস, তিন রকমের আইস আর জল বেরোয় ঠান্ডা। ইউকের পেস্ট্রি শিটগুলো খুব ভালো ছিল, কিছু জায়গায় পাওয়া যায় কিন্তু আমি এইবার খুঁজে পেলাম না, তো তার জন্য এবার যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ফ্লেকি তোমার কি বলছে জাম্বো বিস্কিট, যেটা এটা ভেরি ক্লোজ টু দ্যাট, একদম এক্স্যাক্টলি সেম না হলেও। কিসের সঙ্গে very close to that portion? Very close to pastry sheet. Okay. Ready-made pastry sheet. দেখলে ফাটলো কেন? এয়ার টাইট করে এগুলো করে তো, তাই আমরা ফাটে। এবার শুধু পেস্ট্রি শিটগুলোকে বেলে তার মধ্যে নানা রকমের শেপ দিয়ে আর সিঙ্গারার পুর ভরে বেক করে নিলেই হয়ে যাবে হিমাদ্রির সিঙ্গারার পুর ভরা পাফ পেস্ট্রি। আমাদের আরেকজন এসে গেছে, রাধুনে। একজন রাধুনে, আমাদের আজকে সব ছেলে রাধুনে না প্রচুর। আজকে আমাদের এটা হঠাৎ উঠলো ভাই কটক যাই, উঠলো ভাই গল্প করি, সেরকম টাইপের একটা প্রোগ্রাম হচ্ছে। যাই হোক, ডিম লাগাও। আর চিকেনটা বানিয়েছে আর এক এক্সপার্ট শেফ অনির্বাণ, আর সুমিত করেছিল ফ্রাইড রাইস আর পরোটা, কিন্তু সেটার আর ছবি তোলা হয়নি। মাই গড, কোথায় চলে গেছে গো? দেখেছো, আমি তো অনির্বাণ পুরো ভিজে কিন্তু ওখানটা। আমি এক্ষুনি এটা কি ধরা দেবো না করছো তোমার? বাবা, এ তো মানে এটা কি নাচ হচ্ছে? এটা কি নাচ হচ্ছে? হ্যাঁ, এটা কি? এটা চিকেন ডান্স। এদিকে মিঠি শুধু বসে বসে দেখছে তোমায়। সবাই মিলে একটু হাই করো। বাড়াবাড়ি চূড়ান্ত। আচ্ছা, আমরা বোধহয় আজকে কিছু একটা কারণে এখানে মিট করছি, সেটা বাদে সব হচ্ছে। ব্যাস, হিমাদ্রির গাজাকুড়ি সিঙ্গারা বা অ্যাকচুয়ালি সিঙ্গারার পুর দেওয়া পাফ পেস্ট্রি একদম রেডি হয়ে গেছে। আর এবারে আমরা একটুখানি খাবো আর গল্প করবো। সেটআপটা করতে হবে ওট দিয়ে, তো আর তারপরে যা ভাবো এই খাবার দাবার যেগুলো আছে আমাদের, মানে সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট আমাদের বোঝাচ্ছে আরেকজন এক্সপার্টকে, আর এখানে আরেকজন এক্সপার্ট এনজয় করছে। হ্যাঁ, আচ্ছা, ইন্টারাপ্ট করতে না বলেছে। ড্রোন যখন ওরা ওড়ালোই, তখন ভাবলাম যে একটুখানি আমাদের নেবারহুডটা উপর থেকে কেমন লাগে দেখিয়ে দিই। ওই যে দূরে একটা মাঠের মধ্যিখানে যে বাড়িটার মতো দেখা যাচ্ছে না, ওটা হলো আমার ছেলের স্কুল।
তো এখান থেকে সোজা রাস্তাটা, আমার বাড়ি যদি একদম এই ডান দিকের কর্নারে হয়, সোজা রাস্তাটা থেকে হেঁটে গিয়ে রাস্তা ক্রস করলেই ওর স্কুল। আর হাই স্কুলও দেখা যাচ্ছে একদম ডান দিকে, পেছন দিকে। ওটা এখান থেকে ভালো মতো বোঝা যাচ্ছে না, আমি পরে একটা অন্য কোনো দিন ওই কাছাকাছি গিয়ে ড্রোনটা যদি ওড়ানো হয় তখন আমি তার ভিডিও তুলবো। আর এই যে বাড়িগুলোর ওপরে যে একটা এল শেপ মতো একটা ব্ল্যাক কালারের জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো সবকটা সোলার প্যানেল। এখানে ক্যালিফোর্নিয়াতে কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই সোলার প্যানেল আছে, আর এর জন্য আমাদের ইলেকট্রিকের বিল কিন্তু ভীষণ ভীষণ কম, নেগলিজেবলই বলা যায়। আর এখানে যে ক্যালিফোর্নিয়াতে ড্রোন ওড়ানোর জন্য অনেক কটা রেস্ট্রিকশনস আছে, যেরকম এখানে 250 গ্রামসের ওপরে ড্রোন ওড়াতে গেলে লাইসেন্স পেতে হয়। আর তাছাড়া তুমি 400 ফুটের বেশিও ড্রোনকে ওড়াতে পারবে না। আদারওয়াইজ তুমি নেবারহুডে যেখানে রেস্ট্রিকশনস নেই সেই সব জায়গায় যে কেউ ড্রোন ওড়াতে পারে, ওটাতে কোনো অসুবিধা হয় না। যাই হোক, আজ এখানেই শেষ করি ব্লগটা। পরে যখন হিমাদ্রি অন্য জায়গায় আবার ড্রোন ওড়াবে তখন আবার দেখাবো। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটা লাইক করো। আর আবার কখনো দেখা হবে পরের আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।